নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব ফ্যামিলিতে সবাইকে আমি স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই ব্লগটা আমি শুরু করছি। আজকে আমি যে রান্নাঘর থেকে তোমাদের সাথে কথা বলি, রান্না করি, সেই রান্নাঘর ট্যুরটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা একটা রেন্টেড হাউস, তো যতটা সম্ভব নন মডিউলার কিচেন এটা, তো যতটা সম্ভব আমি সেটা তোমাদের সাথে যত সম্ভব করেছি, আমি যেটুকু পেরেছি করেছি তা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তোমরা দেখতে থাকো। আমার লিভিং আর ডাইনিং রুম থেকে ভিউটা ঠিক এরকম লাগে ঢোকার সময়, একদম রান্নাঘরটা। তাহলে রান্নাঘরে এবার ঢুকলাম। রান্নাঘর যেখানে আমরা আমাদের প্রিয়জনদের জন্য খুব ভালোবাসা দিয়ে রান্না করি, আমাদের প্রিয়জনেরা সে রান্নাটা খেয়ে সুস্থ থাকে, ভালো থাকে। তো রান্নাঘর শুধু ঘর দিয়ে তো রান্না হয় না, তো রান্নার সরঞ্জাম, খাবার সরঞ্জাম সব দিয়ে একটা রান্নাঘর হয়। তো রান্নাঘরে যে সরঞ্জামগুলো আছে সেগুলো আমি একটু চেষ্টা করেছি ঠিক মতো, একটু যত সম্ভব, এটা হচ্ছে রেন্টেড হাউস, তা যত সম্ভব আমি চেষ্টা করেছি এটা ঠিক করে রাখতে। আর আমার এটা নন মডিউলার কিচেন, তো আমার এখানে আমি যেহেতু ওপরেই যেটুকু আর নিচে যে দুটো কাভার আছে তার মধ্যে আমি আমার বাসনপত্র থাকে। আর এখানে দেখছি জল থেকে সাইডে আমি একটা তামার জলের পাত্র রেখেছি। আর এখানে হচ্ছে ইন্ডাকশান হিটার, আর আমি ওপরে একটা বর্তন রেখেছি। এইখানে আমার সেলফের মধ্যে যেগুলো রোজকার দরকার সেই নিচের তাকে আমি সেই বাসনগুলো রেখেছি, আর ওপরের তাকে আমার যেগুলো লাগে না সেগুলো ওপরের তাকে রেখেছি। আর এই দিকে দেখো মশলাগুলো সব নিচের তাকে রেখেছি, ওপরে যেগুলো সহজে দরকার হয় না বাসনগুলো, কাঁচের বাসন, সেগুলো ওপরে রেখেছি। আর ওপরের দিকে এই সাইডে একদম এক কর্নারে এখানে ওপরে আমার কিছু যেগুলো খুব একটা দরকার হয় না রেখেছি, মানে সচরাচর। নিচে হচ্ছে কাপের সেট ফেট সব রয়েছে। আর ওপরে এইদিকে দেখো জলের জায়গা, এখানে যেহেতু বলের তামার পাত্রে রাখলে খুব ভালো জল খাওয়াটা, তাই একটা রাখা আছে। এখানে বিস্কুট এগুলো সব পরে অ্যারেঞ্জ করে দেবো, বিস্কুট, মেয়োনিজ, চ্যবনপ্রাশ, মধু সব রেখেছি। স্যান্ডউইচ মেকার, টোস্ট মেকার, যেগুলো সহজে আমার না সব প্লাগে লাগানো থাকে। যখন বাচ্চার ঘর তো কোনটা খেতে তখন ইচ্ছে হলো, বাচ্চাগুলো বললো। আর এখানে আমি না সব ঝুলিয়ে রেখেছি, কারণ আমার রাখার কোনো সেরকম রাখার জায়গা নেই, তাই আমি এখানে করেছি রেন্টের যতটুকু পারা যায়। নিজে তো কিছু করতে পারবো না, রেন্টের ফ্ল্যাট যতটুকু সম্ভব করে রেখেছি। আর এখানে যেহেতু প্লাগগুলো দেওয়া আছে, কারণ আমার বাচ্চার কখনো এটা খেতে ইচ্ছে করছে, ওটা খেতে, তখন আমাকে আবার নতুন সব কিছু করে একবারে সব সেট করে রেখেছি। আর এখানে মাইক্রোওভেনটার ওপরে জিনিসপত্র রাখলে অসুবিধে হয়, তাই একটা অ্যামাজন থেকে আমি একটা স্ট্যান্ড নিয়েছি, যে মাইক্রোওভেন ওপরে আমি এখানে নুন, তারপর বাউল, তারপর মিক্সির কন্টেনার, তারপর মিক্সিং, এটা সমস্ত কিছু আমি ওপরে রেখেছি। সাইডে না 5টা এরকম হুকের মতো আছে, যেখানে আমি আমার হাতা, মানে সিরামিকের হাতা, এমনি করা সব কিছু এখানে, স্প্যাচুলা সব কিছু আমি এখানে সাইডে কিছুটা যেতে যতটা সম্ভব রাখে 5টা চাকরি সব রেখেছি। গ্লাসগুলো এখানে রেখেছি। আর যেখানে সহজে একটা ঢাকা আমি নিচে রেখে দিয়েছি, কারণ যখন তখন দরকার হতো। এই যে এটা হচ্ছে বারবিকিউ গ্রিল, এটা পোর্টেবল গ্রিল। এখানে সব কিছু নিচে দুটো মানে জায়গা আছে, সেখানে প্লেটের মতো আছে, সেখানে অমলেটও করা যায়। না, বারবিকিউ গ্রিল, মানে ওপরে প্লেট রয়েছে, সব কিছু, মানে এটার ওপর একটা পোর্টেবলের মতো সব কিছুই আছে। এটা আমার ভালো লেগেছিলো, তাই বাচ্চাগুলো করে না, খেতে চাই, আর সবসময় তো বাইরের খাবার দেওয়া যায় না, তাই এটা আমি নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি চেষ্টা করি ওদের, আর সমস্ত কিছু আমার ফিট করা আছে, হাজব্যান্ডের লাইন করে দিয়েছিল। তো এখানে আমি করে রেখেছি, কারণ আমার বাচ্চাদের এই দেখো প্লেটে করা ছোটো ছোটো দুটো আছে, প্লেট আছে, এখানে ডিমের অমলেট করা যায়। আর আমার যেহেতু বললাম না বাচ্চাগুলো আবার নিয়ে করা একটা ঝামেলার মতো থাকে, এই যে প্লেটগুলো, এখানে ডিমের অমলেট করলাম, একটু কিছু গরম করলাম, এখানে
নিচে করা আছে। আর এখানে সব কিছু সেট করা আছে, কারণ এখানে বাচ্চার ঘর, তো বাচ্চার ঘর যখন ইচ্ছে হলো খেতে ইচ্ছে করলো তখন আবার নিয়ে সেট করে, কারণ এখানে আমি ওই জন্য সব সেট করে রেখে দিচ্ছি। এটা এটা আছে, গ্রিল আছে, এটা বারবিকিউ গ্রিল পোর্টেবল। তো এটা অ্যামাজন থেকে আমি নিয়েছিলাম। আর এখানে দেখো এখানে সব আমার স্পুনের এখানে গ্লাস একটা একটা গ্লাস ভেঙে গেছিলো, একটা গ্লাস, তাতে আমি কিছু আমার কাঠের স্প্যাচুলাগুলো এখানে রেখেছি। আর এখানে দেখো চামচ, ছুরি, কাঁটা সব কিছু নিয়ে মানে দিয়ে একটা আমার ছিল, সেটা আমি স্টিলের ওটা রেখে দিয়েছিলাম। আর এখানে এখানে ছোটো ছোটো এগুলো আছে, এটার মধ্যে হচ্ছে তোমার একটা গ্লাসের মধ্যে আমি ছোটো ছোটো এই যে ফ্রুট ফক, তারপর এগ আছে, সমস্ত কিছু ছোটো ছোটো এই ছোটো ছোটো এই ফকগুলোকে দিয়ে ছোটো ছোটো মানে দিয়ে খাওয়া যায়, মিষ্টি মিষ্টি খাওয়া যায়, সব রকম দিয়ে যে ওগুলো গ্লাস, ছোটো ছোটো গ্লাসগুলো আছে। আর একটা গ্লাসের মধ্যে আমি এখানে হাতা খুন্তি বড় বড় যেগুলো সেগুলো রেখেছি, কারণ দুটো আমার এখানে যেহেতু এখানে নন মডুলার কিচেন, তাই আমাকে কিছু অ্যারেঞ্জ করতে হচ্ছে, কিছু মানে মানে কাভার্ড অ্যারেঞ্জ করতে হয়েছে। তো আমি এখানে ওখানে বড় বড় খুন্তি, দেখো খুন্তি, হাতা বড় বড় যেগুলো, সেগুলো আমি একটা গ্লাসের মধ্যে রেখে দিয়েছি। এখানে কাপ স্ট্যান্ড আছে, কাপ স্ট্যান্ডে কাপ রাখা আছে। আর এখানে তো আমার দুটো স্যান্ডউইচ বেকার, কারণ এই যে ড্রয়ারটা দেখছি, ড্রয়ারের মধ্যে ছোটোগুলো সব আমার হাতা হাতা ছোটো ছোটো যেগুলো সেগুলো আছে। আর এইখানে ডিমেরটা আছে, ডিম ডিম সেদ্ধ হয় প্লাস ওটা ফ্রাইয়ের জন্য। আর এখানে কাবার্ড বললাম না, ওখানে আছে, সেখানে আমার মশলা অথবা ছোটো ছোটো বাউলগুলো, সস ফসগুলো যেগুলো কিছু মশলা করা আছে, এই দেখো যেখানে মশলাদানি যেটা, সেটা ছোটো ছোটো বাউল, অথবা মশলা ছোটো ছোটো মশলা যেগুলো আছে সেগুলো, অন্যান্য জিনিসপত্র যেগুলো এর মধ্যে আমি ঢুকিয়ে রাখি, এখানে আমার নিতে সুবিধা হয়। আর এখানে দেখো আমার দুটো এখানে স্যান্ডউইচ বেকার, মানে একটা প্লেন আর একটা হচ্ছে গ্রিল। আর এখানে এই কাবার্ডের মধ্যে একটা দিকে আছে সমস্ত ওইগুলো রেখেছি, বাউলগুলো সব রাখা আছে, আর একদিকে ডিনার সেটের বাউল ফল সমস্ত বড় বড়গুলো একদিকে রাখা আছে, ওদের হলিক্স ফলিক্সগুলো থাকে। আর এখানে থাকে এর ভেতরে দুটো করে রাখা আছে, নিচের তাকের মধ্যে আমি সব যত মশলা আছে, এখানে জিরের গুঁড়ো, আদার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে যেগুলো দরকার হয় সেগুলো উপরের তাকে রেখে দিয়েছি, আর যেগুলো দরকার হয় সবসময় বাউলগুলো, সেগুলো আমি নিচে ঢাকনাগুলো নিচের তাকে রেখে দিয়েছি, যাতে চট করে বার করা যায় এগুলো। আর ট্রে ফেগুলো আমি নিচের মধ্যে নিচের তাকের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে এই মাইক্রোওভেনের ওপরে তো দেখলেই সমস্ত কিছু, ওখানে মানে স্যুপ স্পুনগুলো আছে। আর এখানে যে মাইক্রোওভেনের যে জিনিসপত্র যেগুলো আছে সব কাছাকাছি রেখেছি, বারবিকিউ স্টিক সব কিছুই রাখা আছে ওদিকে। আর এখানে দেখুন যতটা সম্ভব একটা টি সেটও এখানে রাখা আছে। আর দুটো এখানে রয়েছে, একটার মধ্যে ননস্টিকের কাপড়ের মধ্যে থাকে, একটা স্টিলের বাসন সব থাকে। আর এইখানে হচ্ছে এই যে এটা হচ্ছে গ্রিল স্যান্ডউইচ মেকার আর কফি মেকার। আর এখানে একটা আমি রেখেছি, কারণ এখানে না কাপড়ের মধ্যে ছোটো রেখেছি, এখানে ড্রয়ারের ওপরে ওই রুটি রাখার জায়গাটা হামালদিস্তার ওটা রেখেছি। আর নিচেরটা যেটা রয়েছে তার মধ্যে আমি এখানে ওপরের তাকে করেছি আলু, একটা ঝুড়ি বাস্কেটের মধ্যে আলু রেখেছি, সঙ্গে আদা, আর নিচে হচ্ছে রসুন, আর একটা বাস্কেটে রসুন আর পেঁয়াজ, এটা আলাদা করে রেখেছি যাতে সুবিধা হয়, আমার সুন্দর অ্যারেঞ্জ করে রেখেছি, যতটা পেরেছি অ্যারেঞ্জ করে রেখেছি। নিয়ে আমার এইদিকে হচ্ছে তোমার এই যে এখানে এই সাইডে হচ্ছে যেখানে মাইক্রোওভেন না, এটা হচ্ছে ইন্ডাকশান হিটারটা রয়েছে, জল গরমের জায়গা আছে, এর নিচে এটা একটা কাভার, এর মধ্যে ডাল ফালগুলো যেগুলো আছে বড় বড়গুলো, সেগুলো আমি এর মধ্যে কর্নফ্লেক্স, ডাল, ওটস, ঘি, তারপর সাবুটো, কিছু স্যুপ বাউল আছে এর মধ্যে। তো এখানে আমি এগুলো সুজি টুজি সব বড় বড়গুলো এখানে রেখে দিয়েছি, কারণ এটা বলছি এটা রেন্টেড হাউস না, তার লিমিটেড আছে, রান্নাঘরটা খুব ছোটো, সেই জন্য আমি এরম করে রেখে দিচ্ছি। রাইস কুকার রয়েছে, রাইস কুকার, এটা হচ্ছে রাইস কাম মোমো কুকার, মানে মোমো স্টিমার এটা। আর এখানে 4 বার্নারে একটা গ্যাস স্টোভ আছে,
এখানে এটা হচ্ছে সানপ্লেনে, আর চিমনিটা উপরে রাখা আছে। আর এখানে বললাম যে যেহেতু আমার রাখার সেরকম জায়গা নেই বলে আমি এখানে ওগুলোকে প্যানগুলোকে ঝুলিয়ে রেখেছি। আর এটা হচ্ছে মোমো কাম এই রাইস কাম মোমো স্টিমার। আর এটা হচ্ছে সানপ্লেনে আর গ্যাস স্টোভ। আর এটা হচ্ছে ক্যাসারোল, এটা রুটি রাখার, রুটি পাউডারের ক্যাসারোল। এটা আমার খুব, এটা মানে বিগ বাস থেকে নিয়েছিলাম, খুব পছন্দ হয়েছিল বলে এই ধরনের এটা আমি নিয়েছিলাম। এবার এর নিচে এটা একটা টেবিল, এটা আগে পড়ার টেবিল ছিল আমার বাচ্চাদের, তো এটাকে আমি মানে ইউজ করেছি এতে। আর এর নিচে বড় চাল, আটা, তারপর গোবিন্দভোগ চাল, মুড়ি, ময়দা, তারপর বাসমতি চাল, সব রকম বিরিয়ানি রাইস যেটাকে বলে, সমস্ত এই বড় বড়গুলো আমি এর নিচে এখানে একটা কাঠ ওপরের টেবিলের উপর একটা কাঠ কাঠ দিয়ে, টেবিলের তলায় কাঠ দিয়ে তার উপর এগুলো আমি রেখেছি। আর এই সাইডে দেখো মানি প্ল্যান্টের ছোটো ছোটো গাছ দুটো রেখেছি, সিঙ্ক। আর স্যানিটাইজার তো থাকবেই, একটা ডেটল লিকুইড সোপ, লিকুইড একটা ডেটলের, আর একটা স্যানিটাইজার। এখানে আমার চপিং বোর্ড আছে, দুটো চারটে কাঠের, একটা এই দুটো চপিং বোর্ড, ছোটো একটা বড়, পিছনে একটা ছোটো আছে রেখেছি। আর এই যে জানলাটা দেখেছো, এর মধ্যে আমার সয়া সস ফস সব কিছু, সয়া সস, চিলি সস, ভিনিগার সব এর মধ্যে রাখা থাকে। আর এটা হচ্ছে মানে মোমো, দেখো দুটো হচ্ছে মোমো স্টিমার, রাইস কুকার। যখন আমি করি এখানে ডিম সেদ্ধ, সবজি সেদ্ধ সব কিছুই হয় এর মধ্যে, শুধু যে মোমো স্টিমারে মোমো হয় তা না, ডিম সেদ্ধ, সবজি সেদ্ধ, যদি আলু সেদ্ধ করতে গেলাম বা ডিম সেদ্ধ করতে, আমি ভাতের ওপরে এগুলো চাপিয়ে দিলাম, দিয়ে ওখানে করে দিতে পারি। তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটা যা একটু এদিক ওদিক একটু অ্যারেঞ্জ করে নিয়েছিলাম এখানে। তো এখানে মানে তোমাদের দেখাতে দেখাতে, এটা তো ভয়েস ওভার দিয়েছি, তোমাদের দেখাতে দেখাতে একটা জিনিস আমি চেঞ্জ করে নিয়েছিলাম, তো সেটা তুমি পরের দিকে তোমাদের দেখাবো কি চেঞ্জ করলাম। তো এখানে দেখো, এখানে আমি দেখালে খুন্তি, হাতা খুন্তি সমস্তটা গ্লাসে বড় বড় যেগুলো সেগুলো রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে সব স্প্যাচুলাগুলো, এগুলো আছে একটা কাছে কাপে, বড় কফি মগে কাঁচে, সেখানে রাখা। আর এই সাইডে রয়েছে একটা বাচ্চাদের আমার একটা আলমারি ছিল, সেই আলমারিটাকে পুরোটা ভেঙে গেছিলো, কাভারটা সরিয়ে দিয়ে আমি ওটাকে একটা দুটো ঠিক ছিল, তো সেখানে আমি কিছু আমার জিনিসপত্র ওখানে রেখেছি। তো ওখানে আমাদের কিছু একটা আর্টিফিশিয়াল প্লান্ট রেখেছি ওখানে, আর আর্টিফিশিয়াল প্লান্ট রাখা আছে। আর ওখানে কিছু জিনিসপত্র, কিছু মানে স্পুন আছে কিছু, তারপরে আর একটু কাঁচি ফাঁচিগুলো ওদিকে আমি, যেহেতু বাচ্চা হাত পা যদি করে, সে না আমি একটু ছুরি টুরি করে সাইডে করেছি, আর ওখানে কাঁচি ফাঁচিগুলো ওখানে ওপরে সাইডে করে রেখে দিয়েছি। একটু তো সাবধান হওয়া ভালো হচ্ছে, ছোটোর মধ্যে যেটুকু পেরেছি, নন মডিউলার কিচেনে যেটুকু পেরেছি আমি, এটা মিক্সি আমার ডিনার প্লেটগুলো যেগুলো ডক্টর ব্যবহার হয়, আর এই দেখো এটাকে বললাম না জাগরি পাউডার ফাউডার সব ওর মধ্যে আমি এই র্যাকটার মধ্যে রেখেছি। ফ্লাস্কগুলো আছে, পাস্তা এগুলো আছে। আর পেছনে একটা পর্দা টাঙিয়ে দিয়েছি জানলার মধ্যে, দেখতেও সুন্দর লাগবে। অ্যাকোয়াগার্ডের উপর একটা ফ্লাওয়ার ভাস দিয়েছি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে প্ল্যান্ট দিয়েছি, একটা ফ্লাওয়ার দিয়েছি, ফ্লাওয়ার বলবো না, আর্টিফিশিয়াল প্ল্যান্ট দিয়েছি একটা অ্যাকোয়াগার্ডের উপর। আর আমার গিজার ছোটো, প্রচণ্ড ঠান্ডা পড়ে থেকে ছোটো একটা গিজার রেখেছি, মানে বাসন টাসন ধুতে লাগে করে। ওপরে র্যাকে আমার পুরো যেগুলো সচরাচর ব্যবহার হয় না সেগুলোর ওপরে, ভেতরে দেখো তেলের কন্টেনারগুলো সব আমি ভেতরে রেখেছি আমার ভেতর। ছোট্টর মধ্যে আছে একটা স্ল্যাবের, শুধু একটা স্ল্যাব আছে না, আর তো কিছু নেই, তাই জন্য আমাকে এইভাবে অ্যারেঞ্জ করতে হয়েছে। তো এখানে আমি ওই জন্য সাইডে আমি তো এখানে যেহেতু আমার একটা মাত্র স্ল্যাব আছে, তাই এখানে কিছু আমি কাপবোর্ড নিয়ে এসে ওটাকে জিনিসপত্র রাখা গেল, আর আমার একটু জায়গা রাখলে ওপরে কিছু জিনিসপত্রও রাখতে পারবো, যেহেতু একটা আমার ছোটো স্ল্যাব আছে, সেই জন্য সেভাবে আমাকে ব্যবস্থা করতে হচ্ছে। রেন্টেড ফ্ল্যাট না এটা, জন্য আমার সেভাবে ব্যবস্থা করা হচ্ছে। ওই জিনিসপত্র রাখা গেল, আর ভেতরে আবার ভেতরে মশলাপাতি যেগুলো জিনিসপত্র কৌটো কাটাগুলো ভেতরে ঢুকিয়ে দিতে পারবো। আর এখানে করা তোমার ওখানে একটা প্রিল মানে ভীম আছে, ভীমের বড় একটা নিয়ে এসে ছোটো ঢেলে আমি এখানে হ্যান্ড টাওয়েল আছে রান্নাঘরে, সব এভাবে আমি
রেখে অ্যারেঞ্জ করেছি। ওই ছোট্টোর মধ্যে সুন্দর করে একটা করে, তো কাপড়গুলো আমি এই জন্যে কাবার্ডগুলো করেছি, আমি আলমারিগুলো নিয়েছি, ছোটো আলমারিগুলো এই জন্যই নিয়েছি, কারণ বিভিন্ন সাইজে নিয়েছি, কারণ ওর মধ্যে আমি ওপর ভেতরে জিনিস রাখতে পারবো, ওপরেও জিনিস রাখতে পারবো, তাই এগুলো জিনিসটাকে আরও হয়ে যাবে। কারণ নিচে আমার যে কাভার্ডগুলো আছে, দুটো কাভার, এই ড্রয়ারগুলো ঠিক ছিল না, আর দুটো যে কাভার্ড আছে সেটার মধ্যে শুধু বাসন, একদম কোনো সিস্টেম ছিল না, শুধু শুধু স্টিলের বাসন রাখতে পারবো আর ননস্টিকের বাসন শুধু রাখতে পারবো, আর কিছু সিস্টেম নেই। তাই জন্য আমাকে এভাবে আলাদা করে করতে হচ্ছে সব কিছু। এটা বিভিন্ন কাজে, এটা আমার শুধু যে মশলাপাতি রাখছি তা না, ওর মধ্যে জিনিসপত্র, কাঁচি জিনিসপত্র, এমনি জিনিসপত্রও আমার ওখানে রাখা যেতে পারে এই আলমারি, ছোটো ছোটো আলমারিগুলোর মধ্যে। আর ওখানে যেহেতু কোনো কিছু মুখ না দেয়, এখানে একটা বলতে ভুলে গেছি, এখানে আমার একটা প্লাস্টিকের একটা র্যাক নিচে, এর মধ্যে ছোট হচ্ছে নামকিনগুলো, যেমন নিমকি, চানাচুর, এগুলো নিমকিদের বিস্কুটগুলো আছে। আরেকটা তোমাদের বলছি, রান্নাঘরে যদি ময়ূরের পালক রাখা আছে, এখানে একটা বাস্তুশাস্ত্র হিসেবে কিছু এই নিয়ে কিছু পড়াশুনো করেছিলাম, তো যাই হোক এমনি শুনেছি এখানে যে রান্নাঘরে ময়ূরের পালক রাখা খুব ভালো, তাই আমি ডিজাইন করার জন্য দুটো রেখেছি। আর রান্না সবসময় পূর্ব দিকে করতে হয়, তাই জন্য আমি ওই টেবিলটাকে করে রান্নার গ্যাসটাকে ওইভাবে অ্যারেঞ্জ করেছি। আমি পূর্ব দিকে, ইস্টে যদি রান্না করা যায় খুব ভালো, তাই জন্য আমি ওটাকে একটা টেবিল দিয়ে, আমার বাচ্চাদের আগে পড়া টেবিল, যে এটাকে শিফট করেছি আমি ওখানে রান্নায়। আর এই গ্যাসটা আমি আমার হাজব্যান্ডের, ওখানে আমাদের যেহেতু ডিফেন্সে ছিল, ক্যান্টিন থেকে গ্যাসটা আমি অনেক সস্তায় পেয়েছিলাম। গ্যাসটা অনেক দিন আগেকার কেনা আমার। এবার পুরো দেখো আমি এখানে দিয়েছি একটা, আমার একটা মাইক্রোওভেনের একটা ট্রে ছিল, তার উপর আমি ওইটাকে তোমাদের ওতে কথা বলতে বলতে, মানে তোমাদের দেখাতে দেখাতে আমি অ্যারেঞ্জ করে ফেলেছি মাইক্রোওভেনের ট্রেটার মধ্যে। দেখো এটার মধ্যে এই ছোটো যে চামচ, ফকগুলো ছিল, ছোটো চামচ, সেটা তুলে দিলাম আর চামচে। আর এখানে এখানে যে মেয়োনিজ চাউনপ্লাস ছিল, ওটার মধ্যে তুলে দিলাম। তাহলে একটা তোমার একটা জায়গাটা একটু ক্লিন করা যাবে। ওটা এইখান থেকে লাস্ট ফিনিশিং লুকটা, সেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। উপরে আর্টিফিশিয়াল প্ল্যান্ট রেখেছি, ফিনিশিং লুক এটা আমার। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও। এই দেখো এখানে বললাম মাইক্রোওভেনের একটা মাইক্রোওয়েভ পিএস স্ট্যান্ড দিয়ে একটা ছোটো মতো ওটা করেছি, ওটাকে দিয়ে একটা স্ট্যান্ড থাকে। যাই হোক, তো ফাইনাল লুক এটা আমার কিচেন, নন মডিউলার কিচেনে। এই টুকটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে সামনের দিন আবার আসবো। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।